হ্যালো এভরিওয়ান, হোপ ইউ আর ফিট অ্যান্ড ফাইন। তো আমি আপনাদের মাঝে আবারও বিশাল একটি নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে এসেছি। বাংলাদেশ রেলওয়ের শাখা থেকে এই নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। এখানে 1385 জন লোক নিয়োগ করা হবে। তো এটি একটি বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি হতে যাচ্ছে। তো আমি আপনাদেরকে এখন এই নিয়োগ বিজ্ঞপ্তি সম্বন্ধে বিস্তারিত পড়ে শোনাবো। তো এখানে আবেদন করার শুরুর তারিখ 25 জানুয়ারি 2023 তারিখে এখানে আবেদন করা শুরু হবে এবং এখানে আবেদন করার শেষ তারিখ 2 মার্চ 2023 তারিখ পর্যন্ত আপনারা এখানে আবেদন করতে পারবেন। এখানে আবেদন করার 72 ঘন্টার মধ্যে আপনাদেরকে পরীক্ষার ফি জমা দিতে হবে। তো এখানে আবেদন ফি 112 টাকা টেলিটক প্রিপেইড সিমের মাধ্যমে জমা দিতে হবে। এখানে আবেদন করার জন্য আপনাদেরকে br.teletalk.com.bd এই ওয়েবসাইটের মাধ্যমে আপনাদেরকে আবেদন করতে হবে এবং আবেদন করার 72 ঘন্টার মধ্যে টেলিটক প্রিপেইড সিমের মাধ্যমে পরীক্ষার ফি জমা দিতে হবে। পরীক্ষার ফি জমা দেওয়ার প্রসেস এখানে আপনাদেরকে মেসেজ অপশনে গিয়ে br স্পেস ইউজার আইডি লিখে সেন্ড করতে হবে, 16222 এই নাম্বার সেন্ড করতে হবে। এরপরে আবারও আপনাদেরকে মেসেজ অপশনে টাইপ করতে হবে br স্পেস ইয়েস স্পেস আপনাদের ফোনে যে পিনটা আসবে এই পিনটা এখানে দেবেন, পিন নাম্বারটা দিয়ে সেন্ড করবেন 16222 এই নাম্বার সেন্ড করবেন। তাহলে আপনাদেরকে একটা SMS এর মাধ্যমে জানিয়ে দেওয়া হবে ইয়োর পেমেন্ট কমপ্লিটলি সাকসেসফুল। তো আমি আপনাদেরকে এখন এই পদ সম্বন্ধে বিস্তারিত পড়ে শোনাব। এখানে 1 নম্বরে নেওয়া হবে ওয়েমেন্ট নেওয়া হবে বেতন গ্রেড 19 অর্থাৎ 8,500 টাকা থেকে 20,570 টাকা। পদ সংখ্যা 1385টি। বয়স সীমা 18 থেকে 30 বছর। শিক্ষাগত যোগ্যতা SSC পাস থাকলে আপনারা এখানে আবেদন করতে পারবেন। এখানে আবেদন করতে পারবেন যেসব জেলার প্রার্থীগণ পাবনা ও লালমনিরহাট জেলা ব্যতীত সকল জেলার প্রার্থীগণ এখানে আবেদন করতে পারবেন। তবে ইতিম ও শারীরিক প্রতিবন্ধী এবং রেলওয়ে পোস্ট কোটায় সকল জেলার প্রার্থী এখানে আবেদন করতে পারবেন।